এবারে লিখছেন সুদীপ্তি মিশ্র হালদার। অমিয় সুধা, গ্রাম পোস্ট, ফুলবাড়ি, দক্ষিণ 24 পরগনা। প্রকৃতির অপার করুণায় নানান ফুল ফলে সৌরভে মাধুর্যে ভরে রাখে আমাদের মন সারাটি বছর। অসীম তার দান, যা পারে না কখনো মানুষ শোধ করতে। পুকুর পাড়ে গাছ ভর্তি গন্ধরাজ, গেটের পাশে আছড়ে পড়া থোকা থোকা মাধবীলতা সুবাস গ্রীষ্মের সকালটাকে একেবারে মুগ্ধ করে দেয়। এরপর সারাদিন টুপটাপ ঝরতে থাকে সুরভিত বকুল। আবার পাকা আম, সবেদা, কাঁঠালের সুগন্ধে সারা বাগান ম করতে থাকে। এমনকি পিঁপড়ে, মৌমাছিরা কি করে টের পেয়ে যায় এই পাকা ফলের সুবাস। গ্রীষ্মের দাবদাহে প্রকৃতি ক্লান্ত। বিকেলে কালবৈশাখীর এক পশলা বৃষ্টিতে অদ্ভুত এক মায়া জড়ানো সুবাস, বাতাসে ভিজে মাটির সোঁদা গন্ধ। বৃষ্টি থামার পর চিকচিকে রোদ্দুরে গাছের পাতাগুলো খিলখিল করে হেসে ওঠে, যেন প্রকৃতি রানী বর্ষাকে আহ্বান জানায়। বর্ষা নেমে আসে, পুকুর মাঠ জলে থই থই, জুঁই, বেলি, কামিনী, উঠোন ভরা ঝিঙে ফুলের সুবাস ছড়িয়ে পড়ে আনাচে কানাচে। ইচ্ছে করে চুপড়ি ভরে ঝিঙে ফুল তুলি, পাতুরি বানালে মন্দ হয় না। আর শরতে শিউলির সুবাস তো বয়ে আনে পুজো পুজো গন্ধ। আমরা বাঙালিরা শিউলি ছাড়া পুজোর কথা ভাবতেই পারি না। হ্যাঁ, গ্রাম বাংলার মাঠ যখন সুরভিত, বাতাসের তালে তালে ক্ষেত ভরা ধান গাছের ফুলে ফুলে দোলা দেয়, তখনই তো ভাবি ওই বুঝি এলো হেমন্ত। এবার সোনার ফসল তোলার পালা, এবার তো খেতেই হবে নতুন গুড়ের নবান্ন। আহা, কি স্বাদ, কি সুবাস! চোখ বন্ধ করলেই আসে তৃপ্তি। হাড় কাঁপানো শীতের সকাল, পাতা ঝরার শব্দ, দুপুরবেলা গাছ থেকে টপ টপ করে রস পড়া, সে খেজুর রসের মিষ্টি সুবাস পরের দিন সকালে মন টানে শিউলি বাড়িতে। ঘরে ঘরে পিঠে পুলির উৎসব শুরু হয়ে যায়। আবার যখন দেখি গ্রামের পথে কোনো এক রাজপথ সেজে উঠেছে, কোথাও কৃষ্ণচূড়া, কোথাও রাধা চূড়া, কোথাও অশোক, কোথাও পলাশ, উদাসী কোকিলের কণ্ঠে সুমধুর সুর, আর বাতাসে ভেসে বেড়ায় বসন্তের সুবাস, তখনই আনমনে গুনগুনিয়ে ওঠে, আহা আজিয়ে বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। সুভাষিত প্রাত্যহিকীর প্রতি সুবাসিত শুভেচ্ছা সহ নমস্কার। সুদীপ্তি মিশ্র হালদার।